যেগুলো প্রয়োজন এগুলো সব কিছুই কিন্তু দেয়া থাকবে। মানে আপনার এটা সেট আপ করার জন্য আপনার আলাদা করে কোনোটাই কিনতে হবে না। আপনার এটা হচ্ছে এলইডি ডিসপ্লে। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এখানে টেম্পারেচার শো করবে যখন আপনার পানিটা ইনস্ট্যান্ট গরম হবে তখন টেম্পারেচার শো করবে। আসসালামু আলাইকুম, ভিআইপি বাজারে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। শীতকাল চলে এসেছে, তো এখন কিন্তু অনেক পরিমাণে শীত ঢাকা এবং ঢাকার বাইরে, তো এর জন্য আমরা ইনস্ট্যান্ট গিজার নিয়ে এসেছি, যেটা হচ্ছে একদম সাশ্রয়ী মূল্যে। বড় ধরনের গিজার কিন্তু বাজারে পাওয়া যায়, সেগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক টাকা লাগে। তার পাশাপাশি সেগুলোতে আপনার পানি গরম হইতে 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগে। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট, যেটা হচ্ছে আপনার মুহূর্তেই গরম হবে। আপনি যদি এই যে এখানে সুইচটা দেওয়া আছে এটা প্রেস করেন, তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট গরম পানিটা বের হবে। তো এইটা সবচেয়ে একটি ভালো দিক হচ্ছে এটা ইনস্ট্যান্ট মানেই ইনস্ট্যান্ট, আপনি 1 সেকেন্ডও ওয়েট করতে হবে না যে আপনি সুইচ দিলেন তারপরে ওয়েট করবেন গরম হবে তারপরে পানি বের হবে, এরকম কোনো অপশন এখানে নেই। তো এই জিনিসটা আপনারা দুইটা ভাবে আমাদের কাছে পাবেন। একটা হচ্ছে আপনার এই যে এরকম শাওয়ার সহ থাকবে, আরেকটা হচ্ছে সেম একই জিনিস থাকবে, জাস্ট এটা হচ্ছে এরকম একটা শাওয়ার থাকবে না। তো আপনারা দুইটা যে কোনোটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তার পাশাপাশি বলে দিচ্ছি এটা হচ্ছে দুইটা লাইনের হয়ে থাকে। এটা হচ্ছে কলে মানে ওয়ালে লাগানোর জন্য, আপনার বাথরুমের ভিতরে দেয়ালে লাগানোর জন্য এই অপশনটি পাবেন। আর আরেকটা হচ্ছে আপনার যারা বেসিনে ইউজ করতে চান তারা বেসিনেরটাও আমাদের কাছে পাবেন। বেসিনের যেটা সেটা লাইন থাকবে নিচ দিয়ে দাঁড়ানো অবস্থায়, মানে খাড়া অবস্থায় থাকবে, সেটা হচ্ছে বেসিনের জন্য। তো বেসিনের জন্য যাদের প্রয়োজন তারা বেসিনেরটা নিতে পারবেন, যাদের দেয়ালে লাগানোর জন্য তারা দেয়ালেরটা নিতে পারবেন। আর এটার অনেকগুলো অপশন আছে, যেটা হচ্ছে আপনারা এই যে শাওয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যান্ড শাওয়ারটার আপনার যে হোস পাইপটা আছে এটা কিন্তু অনেক লম্বা, এই যে দেখেন অনেকটুকু লম্বা। আর তারপরে এইখানে আপনার এটা হচ্ছে এলইডি ডিসপ্লে। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এখানে টেম্পারেচার শো করবে যখন আপনার পানিটা ইনস্ট্যান্ট গরম হবে তখন টেম্পারেচার শো করবে। আর এই যে এখানে কলের যে সুইচটা আছে এখানে দেখেন লেখা আছে হিট, তারপর স্টপ, তারপর আছে কোল্ড। এখন কোল্ড বিষয়টা হচ্ছে এখানে কোল্ডে যখন আপনি প্রেস করবেন এখানে কখনো ঠান্ডা পানি বের হবে না, জাস্ট এখানে নর্মাল পানিটা বের হবে। তো এটা যদি আপনার কলে সেট করা থাকে আপনার এটা মানে গরম সিজনে আপনাকে খুলে রাখতে হবে না, এটা গরম সিজনেও আপনি ইউজ করতে পারবেন। ধরেন যে আপনার এই কারেন্টের প্লাগটা লাগানোর পরে আপনি যদি এখানে হিটে প্রেস না করেন কখনোই আপনার বিদ্যুৎ বিল উঠবে না, আপনার নর্মাল পানি আপনি ইউজ করতে পারবেন, আলাদা করে আপনার কোনো ধরনের ট্যাপ লাগাইতে হবে না। তো এটা প্রপারলি ভালো কাজ করবে যাদের পানির লাইনে প্রেশার ভালো থাকে তাদের ওখানে ভালো কাজ করবে। যেখানে পানির প্রেশার খুবই কম তাদের এই প্রোডাক্টটা নিয়ে কোনো কাজে আসবে না। কাজে আসবে না বলতে এখানে আপনার সেন্সর সিস্টেম অ্যাড করা আছে, যার কারণে যখন আপনার পানির প্রেশারটা ভালো থাকে তখনই আপনার এখানে লাইট সিগন্যাল আসবে এবং পানিটা দ্রুত গরম হবে। যদি আপনার পানির প্রেশার খুবই কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না, বিশেষ করে যারা একতলা ইউজ করেন অথবা পানির ট্যাঙ্কি অনেক ছোট তাদের কিন্তু এটা কোনো কাজে আসবে না। যাদের 2 তলা 3 তলায় একতলায় বড় বড় ট্যাঙ্কি লাগানো থাকে তাদের এখানে খুবই ভালো কাজ করবে এবং অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর হচ্ছে গিয়ে ভালো একটি পরামর্শ, যেটা হচ্ছে কখনোই আপনার পানির লাইনে যদি কোনো ধরনের পানি না থাকে তখন যদি আপনি এখানে হিট অবস্থায় দিয়ে 2 থেকে 3 মিনিট রাখেন সেই ক্ষেত্রে কয়েল অথবা ফিউজ পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যাতে পানির লাইনে পানি যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা এটা হিটে প্রেস করবেন না। আচ্ছা, আর তার পাশাপাশি এটার প্রাইস কিন্তু আমরা আজকে বলে দিব। আর এটা ইউজ করা একদম ইজি এবং এটা সেট আপ করাও ইজি। আপনি চাইলে এটা নিজে সেট আপ করে নিতে পারেন, ইউটিউবে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিও আছে সেটা দেখে আপনি পারবেন। আর এর বাইরে আপনি যদি চান ছোটোখাটো একটা মিস্ত্রি আনে 10 থেকে 15 মিনিটে এটা সেট আপ করে নিতে পারবেন। আর এটা সেট আপ করার জন্য এর যাবতীয় টুলস কিন্তু এটার সাথে থাকবে। আচ্ছা, টুলসগুলো আমি যদি দেখাই, এটা শাওয়ারের আপনার ওয়ালে লাগাবেন, এটা এই শাওয়ারে এটা হ্যাঙ্গিং করার জন্য। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা এরকম নাট যেগুলো প্রয়োজন এগুলো সব কিছুই কিন্তু দেয়া থাকবে। মানে আপনার এটা সেট আপ করার জন্য আপনার আলাদা করে কোনোটাই কিনতে হবে না। আর এটা হচ্ছে 3000 ওয়াট, যার কারণে ইনস্ট্যান্ট এটা কিন্তু গরম হয়ে যাবে। আর বিদ্যুৎ বিল নিয়ে যারা ভাবছেন যে 3000 ওয়াট হওয়ার কারণে অনেক পরিমাণে বিদ্যুৎ বিল আসবে, আসলে ঠিক তেমন না। কারণ হচ্ছে গিয়ে আপনি যখন এটার সাহায্যে গরম পানি বের করবেন আপনি কিন্তু একাধারে 1 থেকে 2 ঘন্টা ইউজ করবেন না। তো এর জন্য বিদ্যুৎ বিলটা কম আসবে। আপনি ঠিক যতক্ষণ গরম পানিটা বের করবেন ঠিক ততক্ষণ কিন্তু আপনার কারেন্টের ওয়াটটা
মানে উঠবে, এর বাইরে আপনার এটা বিদ্যুৎ বিল আসবে না। তো এটা অনায়াসে আপনার শীতকালীন সময়ে যদি আপনি হেভি ইউজ করেন, আপনি 300 থেকে 400 টাকা বিল আসতে পারে। আর অনেক ক্ষেত্রে অনেক কমও আসে, আবার অনেক বেশিও আসে। যাই হোক, এটা আপনার ইউজের উপর। আর দ্বিতীয়, এটা জাস্ট একই প্রোডাক্ট কিন্তু থাকবে একই, আপনার জাস্ট এখানে শাওয়ার নাই আর এখানে শাওয়ার আছে। তো আপনি দুইটাই নিতে পারবেন, একটা হচ্ছে আপনার বেসিনের জন্য আর একটা হচ্ছে আপনার দেয়ালে লাগানোর জন্য। দুইটাই কিন্তু আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আর আরেকটা জিনিস দেখা দিই, এই যে এই দুই পাশে কিন্তু আপনার খোলা যায়, কোনো কিছু আপনার যদি প্রবলেম মনে হয় তখন আপনি এই যে দেখেন, এই দুই পাশে খোলা যায়। যাদের বাসায় পানি প্রেশার কম থাকে, হিট হইতে একটু সমস্যা হয়, তারা যে কাজটি করবেন, এই যে এখানে কালো পিনটি দেওয়া আছে, এই নাটটা খুলবেন। এই নাটটা খোলার পরে এই যে আপনার স্টিলের একটা পাত দেখা যাচ্ছে, এই যে স্টিলের পাত, তো এই পাটটা খুলে বের করুন। বের করে ঠিক উপরে যে অংশটা রয়েছে, যেমন এইটা উপরের অংশ, এইটা নিচে দিবেন। আর এই উপরের পাটটা নিচে, মানে উলট পালট করে দিবেন। জাস্ট শুধুমাত্র এইটা খুলে তারপরে আবার এই নাটটা লাগাই দিবেন। লাগানোর পরে ঠিক যেভাবে আছে সেভাবেই দিয়ে দিবেন। তাহলে আপনার পানির প্রেশার কম থাকলেও এটা দিয়ে আপনার পানি গরম হবে। তো এই জিনিসটা জেনে রাখলে মনে হয় যে আপনার আলাদা করে মিস্ত্রির কাছে যাওয়ার কোনো ধরনের প্রয়োজন নেই। এটা চাইলে আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন। তো এটা দিয়ে যখন আপনি গরম পানি বের করবেন, আপনার বালতি ভর্তি করবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই নর্মাল পানি অ্যাড করে গোসল করতে হবে। কারণ হচ্ছে এটা টেম্পারেচার অনেক হাই থাকে। আর এখানে যেহেতু আপনার ইন্ডিকেটর লাইট আছে, এখানে কিন্তু অটোমেটিক সেন্সর শো করবে, যার কারণে মানে টেম্পারেচারটা অটোমেটিক আপ ডাউন হবে। প্রেশার বেশি থাকলে দ্রুত গরম হবে, প্রেশার কম থাকলে হালকা গরম হবে। তো এই হচ্ছে বিষয়। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সাশ্রয়ী মূল্যে। তো আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ভিআইপি বাজার, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নম্বর 128 129। শাওয়ার সহ এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা প্রাইস থাকবে অনলি 2600 টাকা। এই প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে রয়েছে। আর শাওয়ার ছাড়া যেটা নেবেন সেটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা আপনার ওয়ালের জন্য অথবা বেসিনের জন্য নেবেন, এর জন্য কিন্তু কোনো ধরনের প্রাইসে ডিফারেন্ট হবে না। জাস্ট শুধুমাত্র শাওয়ার সহ এবং শাওয়ার ছাড়া এই দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু আপনার প্রোডাক্টটা পাবেন। তো আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য দ্রুত আমাদের এই যে এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকা আপনি সারা বাংলাদেশে যে কোথাও হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। নেক্সট আরো নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।